Still checking if the place still cold. Moving in the way, no place, no snow. Straight chilling with my niggas that shiver. Thinking about South Lake, thoughts on the river. Move back, nigga, move back, nigga. Fake Jordan, that's whack ass bitch, nigga. I come back with 11 damn shots. I claim this city and I take your spot. Stay thinking about a white one, thinking about a bright sun. That I changed straight from the dog shit. No tape when I'm playing with the black gun, nigga. You ain't never been a god since the last run. No stance in the place that show. A lot of niggas tell me that I never really own. Track to the place, back, nigga. Tell me that I'm like a nigga, but my flow sicker. Calling, calling, calling. I'm calling, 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 calling. Shit, yeah. Dressed like a motherfucking god when I reach the spot. Niggas always tell me that I made it from the empty slot. Change ways, niggas, no truth, no fly. Fuck a wet brand, no top, no spot. Chase all day to the thoughts in the back. With my niggas fuck bitches in the back of the cab. Claim riches, but a nigga been whack. Never talk, boy, with your fake ass stack. Cash, talking about cash, nigga. When I throw that shit, catch, nigga. Last time when I talk to a man, well shit. Run quick, slash for the neck, nigga. No, I gotta make it out the cold for the best show. Please don't try, never show my back. Hey guys, what's up? It's your boy Nonstop got back to my channel again. So आज থেকে প্রায় 2 বছর আগে ভিডিও বানিয়েছিলাম তার चीटिंग करता है तू चीटिंग करता है तू हमेशा मेरे साथ चीटिंग करता है আর কোনো মানে কিছু ছিল না, কোনো রেসপন্স কিছু ছিল না। 3 উইক পরে আমি আবার একটা ভিডিও নিয়ে আসি। তো আমি যখন ভাবলাম যে এই ভিডিওটা নিয়ে আসবো তো একটু ধামাকা ভিডিও হবে, তো তোমাদের জন্য এসে পড়েছি ঠিক। আর তোমাদের ভাই পড়েছে শিকাগো বুলসের 23 জর্ডানের টি-শার্ট। ইয়ো ব্রো হিপ হপ। সো আজকে যেটা আমি আনবক্সিং করতে যাবো সেটা হচ্ছে জর্ডান রেট্রো 13। তো আজকে আমি অনেক কিছুই বলবো এই শুটার ব্যাপারে, ঠিক আছে। আজকে আমি পুরো ফুল সেটআপ নিয়ে রেডি হয়ে গেছি, ঠিক আছে। এটা আমার টোটাল সেটআপ। তো আজকে আমি একটু ইউনিক টাইপের চাচ্ছিলাম যে সেটআপটা হোক। পিছনে আমার দেখা যাচ্ছে ফটো ফ্রেমে ওয়াফ হোয়াইটের লোগো। সো আর যেটা মেন কথা সেটা হচ্ছে যে এতদিন পর ভিডিও বানাচ্ছি, কারণ 3 উইক পরে আমি ভিডিও বানালাম আবার। তো এবার দেখছি আমার ভিডিও কিছু আসছে না, কোনো কিছুই আসছে না। একবার হিন্দি বলতে গেলে আটকালাম, তারপরে বাংলাতে একটা রিভিউ করলাম। তো এখন থেকে আমি ডিসাইড করলাম যে আমি বাংলায় রিভিউ করব। তো এখন থেকে বাংলায় রিভিউ করছি, আশা করি সবাই বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি এর জন্য ভিডিও বানাচ্ছি। আর যদি এখন এই কারণবশত আমি 3 উইক পর আমি ভিডিও আপলোড করছি, দেখি কত ভিউ আসে, কত লাইক আসে। লাইকটা নট ম্যাটার, ঠিক আছে, একটু চাই ভিউটা আসুক। তো তাই তোমাদের জন্য এত খাটাখাটনি করি। তো একটু বেশি ভিউ আসলে মনটাও একটু শান্তি হবে, ঠিক আছে। তো যাই হোক, তো আজকে যেটা আনবক্সিং করতে যাচ্ছি সেটা হলো জর্ডান রেট্রো 13। এটা আমার মোস্ট ফেভারিট শু। সো এটা আমি খুব কমই পরি, ঠিক আছে। আমি এটা পরি না ধরতে গেলে, ঠিক আছে। এটা আমার কাছে 2 পিস আছে, একটা ব্লুর মধ্যে আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো এটার ব্যাপারে আমি সব তোমাদের ডিটেলস দিব, কি আছে না আছে, কি কমতি আছে না আছে। কমতি তো কিছুই নেই, তাও আমি রিভিউ দিবই, আমার কাজই এটা, ঠিক আছে। তো এখন শুরু করা যায়, লেটস স্টার্ট। তো অনেক কিছুদিন থেকে সবাই বলছে যে ভিডিও আসছে না কেন, ভিডিও বানাচ্ছিস না কেন। তো আমি বললাম এখন কীভাবে ভিডিও বানাবো, এখন অতটা সময় পাচ্ছি না, ঠিক আছে। কারণ আমার এডিটিংয়ে একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ আমার আইফোনে এডিটিং করতে মানে প্রচুর চাপ হয়ে যাচ্ছে। স্টোরেজ একদম কম, কারণ আমার হলো 128 জিবি না। তার জন্য আমার প্রবলেম হচ্ছে। এবার যার ফোন থেকে এডিটিং করি সেটা আমার একমাত্র ওয়াইফ। Oh my God! Wow!
তার ফোন থেকে আমি এডিট করি। সে আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, প্রচণ্ড মানে প্রচণ্ড। সে আমাকে রিকমেন্ড করে যে বাংলায় বল, বাংলায় বললে বেশি ভালো হবে। ও খুবই হেল্পফুলি আমাকে হেল্প করে। तुमसे ना हो पाएगा। তো এটা এখন আমি আনবক্সিং করব। আমি আনবক্সিং কিছু করলাম না, কারণ আমি আনবক্সিংয়ে আগের ভিডিও আপলোড করে দিই। তোমরা তো জানো যখনই আনবক্সিং রিভিউ ভিডিও থাকে তখনই তার আগে আমি তার ভিডিওটা দিয়ে দিই শ্যুটের। ঠিক আছে, ফার্স্টে ভিডিওটা দেখো, তারপর শ্যুটটা দেখো, তাই না? তো মজা লাগছে, এক্সাইটেড আমি। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहे हैं हम। কি বলবো, এটা শ্যুটা দেখলে মনটা খুশি হয়ে যায়, শ্যুটা দেখলে মন খুশি হয়ে যায়। আমার যখনই মন টন খারাপ হয় তখনই আমি শ্যুটা দেখে নিই, শ্যুটা একটু ধরি, মন শান্তি হয়ে যায়। হ্যাঁ, অনেক কষ্টতেই কাটে, কিন্তু এগুলাই আমার ভালোবাসা। ঠিক আছে, তো অবভিয়াসলি আমি শু অ্যাডিক্টেড। कैसा लगा मेरा मजाक? ঠিক আছে, তো যাই হোক, এখন আনবক্সিং হোক। জর্ডান রেট্রো 13, ঠিক আছে, সব আছে, বারকোড টারকোড সব দেওয়া আছে। তো আজকে এটা শ্যুটার ব্যাপারে আমি অনেক কিছুই বলবো, আর বেশি কমতি তো কিছুই নেই। ভিডিওটা তাড়াতাড়ির মধ্যে শেষ করবো। আর যেমন তার আগের বার যেমন নাইকি এয়ারফোর্স 1 জাস্ট ডুইটের শ্যুটাতে আমার 15 মিনিটের ভিডিও হয়েছে, সেটা আজ আর করবো না, সেটা আজকে আমি তাড়াতাড়ি সেরে নেবো। আর ফার্স্ট অল যেটা এত তো মুখস্থ করার মাথায় থাকে না, ঠিক আছে, আমি একটা কাগজে লিখে নিয়েছি সব টোটালটি। আমি কাগজটা দেখেই তোমাদের বলবো, ঠিক আছে? তো এটা আমার জর্ডান রেট্রো 13, ঠিক আছে, এটা আমার মোস্ট ফেভারিট শু। ঠিক আছে, শুটা ব্যাপারই আলাদা। জর্ডান এটা আমার স্বপ্নের শু ছিল। আমি ভাবতে পারিনি স্বপ্নের শুটা যে মানে সত্যি হয়ে যাবে। জাস্ট আমি কি আর বলবো, কিছু মানে কিছু বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এত খুশি আমি, শুটা দেখলে আমি খুশি হয়ে যাই। সামনেই থাকে আমার শু, শুটা দেখে নাও, ঠিক আছে? তো এটার ব্যাপারে কি কি আছে না আছে আমি সব ডিটেলসে বলতেছি, ঠিক আছে? তো এই শুটার নাম হলো জর্ডান রেট্রো 13 ব্ল্যাক প্যান্থার। কেউ বা বলে ব্ল্যাক ক্যাট, কেউ বলে ব্ল্যাক প্যান্থার। তো আমিও সেটা সঠিক জানি না, তো আমি দুটো নামই বলছি, একটা ব্ল্যাক প্যান্থার, একটা ব্ল্যাক ক্যাট। আর এটা কত সালে, কত দিনে, কত কিভাবে হয়েছে আমি সব তোমাদেরকে বলে পরে বলছি। क्या बढ़िया था गुरु। জর্ডানের কুখ্যাত ব্ল্যাক ক্যাট ডাক নামে দ্বারা অনুপ্রাণিত হয়ে সিলুয়েটের হিল এবং আউটসোলে যথাক্রমে প্যান্থার আই এবং পাও সদৃশ্য একটি হলোগ্রাফি রত্ন রয়েছে। অন্যান্য উল্লেখযোগ্য ডিজাইনের বিবরণের মধ্যে রয়েছে ডিম্পল মিডফুট ওভারঅল, একটি কার্বন ফাইবার প্লেট এবং জুম মেয়ার কুশিং। মূল জর্ডান 13 একটি হোয়াইট টু রেড ব্ল্যাক কালারে গর্ব করে, যা স্পাইকলেস 1998 সালে একই নামে চলচ্চিত্র উপস্থিতি হওয়ার জন্য হি গড গেম নামে পরিচিত। অন্যান্য আসল জোড়া 4টি, একটি হলো মিড, আর একটি হলো, দুটি হলো লো, আর একটি হলো শিকাগো বুল। এদের বন্ধুত্বপূর্ণ এবং লাইফস্টাইলের মিশ্রণে সরবরাহ করে, যার মধ্যে রয়েছে ফ্লিন্ট চাটনি এবং ক্যারোলিনা ব্লু। দ্য এয়ার জর্ডান 13 is Michael Jordan 13 signature basketball shoe with Nike. Originally released in 1997 during The Last Dance, the Air Jordan Retro 13 is Michael Jordan 13 signature basketball shoe with Nike. Originally released in 1997 during The Last Dance, the sneaker was designed by the legendary Tinker Hatfield.
তো এটা ইন্ট্রোডাকশন আমি দিয়ে দিলাম, কত সালে আসছিল, কত সালে গেছিল, কত সালে এখনো আছে, এই ওই সবই আমি ডিটেলস দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা হলো মাইকেল জর্ডানের বেস্ট শু ছিল। এবং মাইকেল জর্ডানটাকে আমি বলেছি, মাইকেল জর্ডানটা হলো এমন একটি ব্যক্তি যে জর্ডানের শু পরে খেলতো বাস্কেটবল, ঠিক আছে। তো তার নামই হলো মাইকেল জর্ডান। তো জর্ডানের শর্ট ফর্মে যদি এক নামে বলা হয় তাহলে এজে অ্যান্ড এমজে। এজে মানে এয়ার জর্ডান আর এমজে মানে মাইকেল জর্ডান। তো এটাও ডিটেলসে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার এজে এমজে এর মধ্যে অনেক পার্থক্য আছে। বিদেশে যেমন তো আমাদের এখানে একবারে ইন্ডিয়াতে একবারে একটাই কথা বলবে জর্ডান জর্ডান, কারণ জর্ডানের একটা ভাইবই আছে আলাদা। এটা হলো টো, মাখন বানিয়েছে, ঠিক আছে। টোটা একদম লেদার দিয়ে পিওর চাটনি দিয়ে বানিয়েছে, আইল্যান্ডটা ভিতরে আছে, খুব দারুণ বানিয়েছে, বাইরে দেয়নি। হলো মিড সোলটার কথা যদি বলি, মিড সোল তো আর কিছু বলারই নেই। জর্ডান যে এত সুন্দর কোথা থেকে ডিজাইন নিয়ে আসে, মাথার উপর দিয়ে যায়। তো এই যে মিড সোল, আর এটা যদি আমি আউটসোলের কথা বলি তাহলে তো আর কিছু বলারই নেই। আউটসোলটা আমি পরে করবো, পরে জর্ডানের জাম্পম্যানের লোগো ভেতরে আছে, বার উপর বেরিয়ে হয়ে গেলে জিনিসটা ফেটে ফেটে যাবে। তো এটা করা দরকার নেই। শুতে একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো একটা হলো শিল্ড, ঠিক আছে। এটা ভিতরে শিল্ড পরে নেওয়া। কারো যদি মনে হয় যে না আমি এটা ভাঁজ করবো না, এটা বেন্ড করবো না, এই জায়গাটা এই জায়গাটা বেন্ড করলে খুব বাজে লাগে, সেটা স্বাভাবিক, আমারও বাজে লাগবেই। এই জায়গাটা বেন্ড হলে মনটা একদম মানে মনটাও বেন্ড হয়ে যায়, এরকম বুকটা বেন্ড হয়ে যায়। বেন্ড হয়ে গেলে একটাই সমস্যা, খুব খারাপ লাগে। তো তার জন্য একটা শিল্ড পাওয়া যায়, অনলাইনে শিল্ডটা পাওয়া যাবে, ঠিক আছে। দুজোড়া নিয়ে নিবা, ভিতরে দিয়ে দিবা, আরামসে পা দিয়ে পরে যেখানে ইচ্ছা চলে যাবা। তো এটার আমি আসবো এখন টাং। এই যে একটা টাং, টাংটা খুবই সুন্দর, খুবই রাউন্ড শেপটা খুবই দারুণ, চড়াটা আছে, মানে থিকনেসটা খুবই সুন্দর, আর টোটালটা স্পঞ্জ দিয়ে একদম মানে গদি গদি। তো টো বক্সটা খুবই দারুণ আছে, টাংটাও দারুণ। টাংটার বিষয়টা আমার খুব ভালো লাগছে। টাংটা কেউ জর্ডানের তার টাংটা খুব উঁচু করে পড়ে, কেউ আবার নিচু করে পড়ে। তো আমি যেটা পড়ি একদম মিডিয়ামটাই, ঠিক আছে, এই রাউন্ডেই পড়ি, তাই আমি তার জন্য আমি এইভাবে রেখে দিচ্ছি। পেছনে ডিজাইনটা একবার দেখতে লাগবে, ব্যাক সাইডেরটা একদম চরম দিয়েছে, পড়া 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 পড়া। এই যেখানে লোগোটা আছে এখানে বুঝতে পারবো না 23, ঠিক আছে। এটা দিনের বেলা পড়লে না ও শরীরের বাঘ যাচ্ছে, বাঘ। এই লোগোটার জন্য একদম স্পেশাল। এবার এই শ্যুটে যেটা বানানো হয়েছে, যেটা শিকাগো বুলসও এসে তার সাথে জয়েন করেছে জর্ডানের সাথে শিকাগো বুল এসে যখন জয়েনিং করলো, তখন শিকাগো বুলসের থেকে কিছু মিশ্রণ এখানে দিল, জর্ডানও তো মিশ্রণ দিল। দুটা মিশ্রণের ফলে শিকাগো তৈরি হলো। এখন শিকাগোর অত আগে নাম ছিল না যতটা মানে এখন আছে, আগে এতটাও ছিল না। শিকাগোর এক পুরো নাম অত ঠিকঠাক ছিল না। জর্ডান জবের থেকে শিকাগোর সাথে বন্ধুত্ব করেছে, শিকাগোর নাম পুরো হাই হয়ে গেছে, তাই শিকাগো বুলস দিয়েছে 23। তো এই যে 23 দেওয়া আছে, এটাও 23 ইস্যু, এখানেই দেওয়া আছে যে এটা 23, কিন্তু এটা হলো রেট্রো 13, ঠিক আছে। এইবার আমি যাবো হলো আউটসোলে। উফ রে, এটা আউটসোল না অন্য কিছু। এরকম কোন শু দিবে, এরকম আউটসোল, কোন শু কোনোদিনও পারবে না, ঠিক আছে। কারো কারো এই শ্যুটা অত ফেভারিট না, কিন্তু এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, কারণ অ্যাজ আমি ডান্সার হয়ে বলবো এটা হলো বেস্ট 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 বেস্ট। তাড়াতাড়ি আসতে হয়, তাহলে তোমরা যেভাবে ভিউ লাইক করবা তাহলেই আসবো তাড়াতাড়ি, আর যদি না আসো তাহলে আমার বেকার খাটনি হয়ে যায় এত কিছু করার পর। তো প্রচণ্ড গরমের মধ্যে করছি সব জাস্ট তোমাদের জন্য, এখানেই সমাপ্ত। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার ফার্স্টের ভিডিওটা দেখে নাও, যদি আরও কিছু শুয়ের রিভিউ পেতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। আমি অনেক শু রিভিউ দিয়েছি। তো আজকের মতো আপাতত এতটুকুই। আজকে খুব খুশি, কারণ এই শুটার আমি আনবক্সিং করলাম তার জন্য। আর যেটা কথা হচ্ছে যে আমার তো মাইক্রোফোন নেই, মাইক্রোফোনের অসুবিধার জন্য আমি আরও জোরে জোরে বলছি, সাউন্ডটা একটু অ্যাডজাস্টমেন্ট করে শুনে নিও, ঠিক আছে। চলি, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। টাটা, গুড বাই, সি ইউ অ্যাগেন।